বৃষ্টির রাতের নীরবতা। কলমে দেবব্রত মাইতি। বাইরে তখনও বৃষ্টি পড়ছে টুপটাপ শব্দে। মাঝে মাঝে আকাশের বুক ফেটে এক রাশ আলো ঝলসে উঠছে। তারপর আবার গভীর অন্ধকার। রুদ্র জানালার পাশে দাঁড়িয়ে সেই অন্ধকারে তাকিয়েছিল। হাতে ধরা চায়ের কাপের ধোঁয়া ক্রমে মিলিয়ে যাচ্ছে। আজ তার মনটা যেন হঠাৎ করেই অস্থির হয়ে উঠেছে। কারণটা বুঝতে পারছে না, কিন্তু ভিতরটা ভারী হয়ে আছে অদ্ভুত এক শূন্যতায়। ঠিক তখনই দরজায় হালকা করা। রুদ্র একটু চমকে উঠল। এই সময়, এই আবহাওয়ায় কে আসবে? দরজা খুলতেই এক ঝাপটা ভেজা বাতাসের সঙ্গে ভেতরে ঢুকে পড়ল এক চেনা মুখ। ইরা। ভিজে নীল শাড়িটা শরীরে লেপ্টে আছে। চোখ দুটো কাঁপছে, ঠোঁট কাঁপছে ঠান্ডায়। কিন্তু রুদ্রের বুকের ভেতরটা কাঁপল অন্য কোনো কারণে। এই মেয়েটাকে সে শেষ দেখেছিল আজ থেকে ৩ বছর আগে, এক অসমাপ্ত সম্পর্কের অন্ধকারে হারিয়ে যেতে। ঝড়ে আটকে গেলাম রুদ্রদা, রাস্তায় কারেন্ট নেই, কাঁপা গলায় বলল সে। রুদ্র চুপচাপ একপাশে সরে দাঁড়াল, যেন কোনো কথা বললে ভিতরের সবকিছু ভেঙে পড়বে। ঘরে তখন শুধু মোমবাতির কাঁপা আলো। ইরা এক কোণে বসে চুল মুছছে তোয়ালে দিয়ে। রুদ্র তাকিয়ে আছে, কিন্তু চোখে কোনো কামনা নেই, শুধু অপরাধ বোধের ভার আর পুরনো দিনের নরম টান। একসময় ইরা বলল, তুমি এখনও এখানে থাকো? হ্যাঁ। রুদ্র হাসল মৃদু। এই ঘরই এখন আমার সব, চিত্রকর্ম, রং, ক্যানভাস, আর কিছু নেই। ইরা চুপ করে রইল। ঘরের দেয়ালে ঝুলে থাকা এক ছবিতে তার নিজের মুখ, ৩ বছর আগের। হয়তো তখনও সে জানত না রুদ্র সেই মুহূর্তটাকে এত গভীরভাবে ধরে রাখবে। এই ছবি এখনও রাখছ? রুদ্র কিছুক্ষণ চুপ থেকে বলল, ছবিটা নয়, হয়তো স্মৃতিটা রাখতে চেয়েছি। বাইরে তখন বৃষ্টির শব্দ আরও ঘন। মোমবাতির আলোয় রুদ্রের মুখের ছায়া পড়ে আছে দেয়ালে। ইরার চোখে জল চিকচিক করছে। তুমি জানো, আমি অনেকবার চেয়েছি তোমার কাছে ফিরে আসতে, কিন্তু সাহস পাইনি। মা বলেছিল, তোমার মতো মানুষ একবার হারালে আর ফিরে পাওয়া যায় না। রুদ্র গভীর নিঃশ্বাস ফেলল। আমি তোমাকে হারাইনি ইরা, আমি শুধু নিজেকে হারিয়েছিলাম। দুজনের মাঝে নেমে এলো এক দীর্ঘ নীরবতা। বাইরে বজ্রপাতের আলোয় তাদের মুখে এক ঝলক স্পষ্টতা দেখা গেল। দুজনেই বুঝল, সময় তাদের অনেক দূরে টেনে নিয়ে গেছে, কিন্তু ভালোবাসার সেই অদৃশ্য সুতো এখনও টান খায়। ইরা ধীরে ধীরে জানালার পাশে গিয়ে দাঁড়াল। বৃষ্টির ধারায় জানালার কাঁচ ভিজে ঝাপসা হয়ে গেছে। সে কাঁচে আঙুল দিয়ে একটা রেখা টানল, যেন কোনো স্মৃতি আঁকছে। তুমি জানো, আমি এখনও সেই গানটা শুনলে তোমাকে মনে করি। রুদ্র মৃদু হাসল। যেটা আমরা প্রথম একসঙ্গে শুনেছিলাম। হ্যাঁ, বলল ইরা। সেই গানে বৃষ্টির শব্দ ছিল। হঠাৎ একটা বাতাসের ঝাপটায় মোমবাতির আলো নিভে গেল। ঘরটা আবার অন্ধকারে ডুবে গেল। রুদ্র টেবিলের দিকে এগিয়ে গিয়ে দেশলাই খুঁজতে লাগল, কিন্তু ইরা বলল, থাক, নিভে যাক আলোটা। হয়তো অন্ধকারে আমাদের গল্পটা সবচেয়ে সত্যি। রুদ্র থেমে গেল। অন্ধকারে তাদের নিঃশ্বাসের শব্দ মিলেমিশে একাকার হয়ে গেল। বাইরে বৃষ্টির ছন্দের সাথে তাদের নীরবতা যেন মিশে গেল এক অন্য সুরে। কিছুক্ষণ পর রুদ্র বলল, ইরা, যদি সময় একটু দেরি করত, যদি আমরা তখন এত তাড়াহুড়ো না করতাম। ইরা থামিয়ে দিল তাকে। না রুদ্রদা, হয়তো তবুও কিছু বদলাতো না। আমাদের নিয়তি এই নীরবতাতেই লেখা ছিল। বৃষ্টির ফোঁটায় জানালার কাঁচ আরও জোরে বাজছে। রুদ্র তাকিয়ে দেখল ইরা কাঁধে শাল জড়িয়ে দাঁড়িয়ে আছে, চোখে শান্তি, ঠোঁটে এক মৃদু হাসি। আমি কাল ভোরে চলে যাব, সে বলল ধীরে। অনেক কথা বাকি আছে, কিন্তু বলবো না, কারণ আজকের রাতটাই হয়তো আমাদের শেষ গল্প। রুদ্র কিছু বলতে পারল না। ইরার দিকে তাকিয়ে রইল, যেন চোখ দিয়ে সে বলতে চায়, থেকে যা, আর একটু সময় দাও, কিন্তু মুখে শব্দ এলো না। বাইরে বজ্রপাতের আলোয় এক মুহূর্তের জন্য ঘরটা আবার উজ্জ্বল হয়ে উঠল। রুদ্র দেখল ইরার মুখে এক ফোঁটা জল। বৃষ্টি না চোখের জল বোঝা গেল না। পরের মুহূর্তেই দরজার ফাঁক দিয়ে বাতাস ঢুকল। মোমটা আবার কাঁপল, কিন্তু এবার জ্বলল না। রুদ্র একা দাঁড়িয়ে রইল অন্ধকারে। বৃষ্টি তখনও পড়ছে, ঠিক আগের মতোই, শুধু একটা পার্থক্য, এইবার বৃষ্টির সঙ্গে তার হৃদয়ের ভেতরেও নামছে নিঃশব্দ এক ঝড়। শেষে শুধু রুদ্রের কণ্ঠে ফিসফিসানি,
ইরা, হয়তো আমরা সত্যিই কখনো একসঙ্গে হতে পারিনি, তবু এই বৃষ্টির রাত, এই মোমবাতির আলো আমাদের দুজনকে আজও একসাথে বেঁধে রেখেছে, সময়ের বাইরে কোথাও। গল্পটি ভালো লাগলে লাইক ও কমেন্ট ও শেয়ার করুন।